এই দেখো ভাই পুটির পেটে ডিম দেখে ছেড়ে দিছিল দেখে বলদ তো লালু না এটা খানে আলা হয় আছে আমরা দেখনে আলা দেখতো দেখাই লাগবে আমি আমরা খালি দেখনে লাগবে দেখ তুই আমার ভিডিও করিস কে এই দেখতেছি কতটি মাছ ওঠে ইয়ে দিবে বাবা খানা করতে লক্ষণ তো ভালো না রে ভাই তুই আমার ভিডিও কইলু তুই খালি লেগে তবে এই বিলে দিয়ে দেখ ভাই কোনা কোনা কি বা ধইরা খাইছে জাইলেরা ভালো করে এই যে 20-25 গাছ জাল পরে বিলে প্রত্যেকদিন অনবরত পুলিশকে খবর দে লাগবে হ্যাঁ রিস্ক যাবে পাইলে দেখে তাও রিস্ক না দিলে ভবিষ্যতে কিছু আইগে না জানা হ্যাঁ এই চান্দা তো চান্দা ল লাগবে না ফার্মা দেখাইতে যাচ্ছে না দেখি আরে জাল জাল ছাইরা দেনে যা আস না এই যে ইলশা ইলছো সেটা ইলশে প্রত্যেকদিন 15-20 করে উঠতেছে প্রত্যেকদিন ইলশে 15-20 করে মারতেছে আলি পুজোরে এই কোনা মারলে পুলিশ ধরে দিয়ে যাবে তাড়াতাড়ি তিনবার একবার ওই যা আছে একটা বাউস করিয়ে দেবো